দেখতে পাচ্ছ বন্ধুরা ফ্যানটা কত সুন্দর খাওয়াচ্ছিল, পুরো ভয় চলে গেল। হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল সুমন এক্সোটিক ওয়ার্ল্ড। তো বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেলের নাম এবং লোগোটা চেঞ্জ করেছি। তো যাই হোক, তো আগের দিন আমি একটা সফট ফুডের ভিডিও দিয়েছিলাম। তো সেখানে আমি বলেছিলাম যে আমি কিভাবে সফট ফুড ব্যবহার করি বা তৈরি করি, বা তাতে কী কী দিই, কী মেডিসিন দিই, কী সবজি ইউজ করি। তো তার একটা ডিটেলড ভিডিও আমি তোমাদের দেবো বলেছিলাম। তো আজকে আমি সেই ভিডিওটা নিয়ে চলে এসেছি। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা, আমি আমার সফট ফুডে যে সমস্ত যে জিনিসগুলো লাগে সেই সমস্ত জিনিসগুলো নিয়ে চলে এসেছি। তো মেনলি আমি সফট ফুডে বেশি কিছু ওষুধ মেশাই না। সফট ফুডে খালি নিউ 15টাই দিই, যাতে আমার যে পাখির যে বাচ্চাগুলো আছে, বাচ্চাগুলো যাতে না কাটে। আর আমার মতে বাচ্চাগুলোকে বাচ্চা থাকলে নিউ 15টা দিলে খুবই ভালো হয়, তাহলে বাচ্চাগুলো কাটার সম্ভাবনা খুব কম থাকে। তো বন্ধুরা, আমি এখানে যা যা নিয়ে নিয়েছি সফট ফুডে বানানোর জন্য, এটা ভেজানো দানা আছে, এটা কলা বার করা নয়, আগের দিন রাতেই ভেজানো আছে। তো এটা মুড়ি গুঁড়ো আছে, এটা চিড়ে গুঁড়ো আছে এটা, আর এটা হচ্ছে তোমার সজনা পাতা, কালমেঘ পাতা, নিম পাতা একসাথে শুকনো করে গুঁড়ো করা, ডাস্ট করা। এটা শুটকি মাছের গুঁড়ো আছে, আর এটা হচ্ছে তোমার তুলসী পাতা আছে। তো এটা আমি নিয়েছি তোমার 150 গ্রামের মতো। এটা আছে হাফ কাপ ভেজানো ছিল। এটা আছে তোমার 1.5 চামচ, চিড়েটা 1.5 চামচ আছে। আর এটা তোমার আছে 1 চামচ, এই শুটকি মাছের গুঁড়োটা আছে 1 চামচ। আর এর সাথে আমি একটা গাজর নিয়েছি, একটা ডিম আছে। আর এইটা বন্ধুরা মেন জিনিস, এইটা যদি তোমরা দিতে পারো তো খুবই ভালো হয়, পিঁপড়ের ডিম, খুবই উপকারী। আমার কাছে যে ফায়ার ফিঞ্চ আছে, বা ফায়ার ফিঞ্চ বলে না, ফায়ার ফিঞ্চকে তো দিতে হবেই, খুবই প্রয়োজনীয় ফায়ার ফিঞ্চের জন্য এটা। তো বন্ধুরা, তোমরা যদি এই জিনিসটা দিতে পারো তো খুবই ভালো হয়। পিঁপড়ের ডিম বা মেলওয়ার্ম তো সবার কাছে থাকে না। তো তোমাদের বাড়ির আশেপাশে অনেক জায়গাতে বা একটু বাড়ির থেকে দূরে ছিপ বড়শির যেখানে কিনতে পাওয়া যায়, সেখানেই তোমরা এই পিঁপড়ের ডিম পেয়ে যাবে। তো তোমরা যদি পাখিকে এই পিঁপড়ের ডিম প্রোভাইড করতে পারো তো খুবই ভালো হয় এটা। তো বন্ধুরা, এই যে মেলওয়ার্ম বা পিঁপড়ের ডিম, তো আমাদের খাঁচায় থাকা পাখিদের তো আমরা সব কিছু দিতে পারি না না। তো ওরা যখন প্রকৃতিতে থাকে তখন এইসব পোকার লার্ভা বা অনেক কিছু কুটে কুটে খেয়ে থাকে। তো আমাদের খাঁচায় থাকতে ওই জন্য আমরা মেলওয়ার্ম বা পিঁপড়ের ডিম দিলে খুবই ভালো হয়। তো বন্ধুরা, গাজরটা ঘষে নেবো। আর বন্ধুরা, তোমরা যদি পিঁপড়ের ডিম বা মেলওয়ার্ম দিতে চাও তো সব ফুডের সাথে দিও না, ডাইরেক্ট বাটিতেই দিয়ে দিও। তো বন্ধুরা, আমার এই কটা পাখির জন্য একটা ডিমই আমি দিই, বেশি ডিম দেওয়ার দরকার পড়ে না। আর ওদিকে যা আমার বাচ্চা পাখি আছে ওগুলোকে আমি আলাদা সাপোর্ট বানিয়ে দিই। আর ওখানেও কিছু ঘরে আলাদা পাখি আছে আরও।
বন্ধুরা, যে বাটিটা একটু ছোটো নেওয়া হয়ে গেছে, তো জন্য অসুবিধা হচ্ছে। ডিমগুলো গোটা রয়ে গেছে, পড়ে গেছিলো, বুঝতে পারিনি হাত দিয়ে। আর বন্ধুরা, আর একটা কথা, আর তোমরা সফটফুডটা যখনই বানাবে চেষ্টা করবে যেন সফটফুডটা ঝরঝরে থাকে। সফটফুডটা যদি ভিজে থাকে তো পাখিটা তাহলে খেতে চাইবে না। তো চেষ্টা করো পাখিটা সফটফুডটা যখন ঝরঝরে হয়। তোমরা আমার সফটফুডটা থেকে বুঝতেই পারছো কতটা ঝরঝরে হয়েছে। তোমরা সবসময় চেষ্টা করো সফটফুড যেন ঝরঝরে হয়। তোমার এতটা সফটফুডেই চলে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমরা পেতে পারো।